আচ্ছা, যদি কোনো ওয়ার্ডের শেষে শুধু ই থাকে, কি থাকে? শুধু ই থাকে, তখন আইনজি যুক্ত কিভাবে করব? আমি শর্টকাটে কিছু কথা বলে দিছি এখানে উপরে। যদি কোনো ওয়ার্ডের শেষে ই থাকে এবং ওই ওয়ার্ডের শেষে আইনজি যুক্ত করতে হবে, তখন কি করতে হবে? ওই ইটা কাটা যাবে, তারপর আইনজি যুক্ত করব। যদি ডাবল ই থাকে তাহলে ডাবল ইটা কাটা যাবে না, ওইটা ঠিকই থাকবে, তার সাথে আইন যুক্ত করতে হবে। এই কথাগুলি নিচে বিস্তারিতভাবে লেখা। মনে রাখতে হবে যে ভার্বের শেষে ডাবল ই থাকলে আইনজি যোগ করার সময় সেই ডাবল ই অপরিবর্তিত থাকবে। অর্থাৎ কোনো লেখা দিছে ভার্বের শেষে যদি ডাবল ই থাকে, কি থাকে? ডাবল ই থাকে, এবং তখন যদি তোমরা আইনজি যুক্ত করতে হবে ওই ভার্বের সাথে, যে ভার্বের শেষে ডাবল ই আছে, কথা বুঝছো? যে ভার্বের শেষে ডাবল ই আছে এবং এখন তোমার প্রয়োজন ওই ভার্বের সাথে তোমার আইনজি লাগাইতেই হবে, তখন কি করতে হবে? ওই ডাবল ই অপরিবর্তিত হবে। বুঝতে পারছি? ডাবল ই উঠবে না, ওই ডাবল ই বসবে, তার সাথে আবার আইনজি। যেমন এগ্রি, লাস্টে ডাবল ই আছে, দেখছো? তারপরে কি আমি কি ডাবল ই উঠাইছি? না, না উঠাই কি আইনজি যুক্ত করে দিছি। তেমনি ভাবে সি ডাবল ই আছে, তার সাথে আইনজি যুক্ত করে দিয়েছি। আমি কি বুঝাইতে পারছি? তার পরবর্তীতে দেখো, এটার ক্ষেত্রে একই অবস্থা, লাস্টে ডাবল ই আছে, দেখছো? তাও আইনজি যুক্ত করছে। কারণ আমাদের মোট কথা ডাবল ই থাকলে আইনজি যুক্ত করতে পারবো, ডাবল ই না কেটেই, তাই তো? তবে তবে শুধু মাত্র একটি ই থাকলে তখন ওই একটা ই বাদ যাবে, তারপর আইনজি যোগ করতে হবে। ক্লিয়ার? যেমন লিভ অথবা লাইভ, যাই হোক, লাস্টে একটাই আছে এবং এই ভার্বের সাথে আমার এখন আইএনজি যুক্ত করতে হবে, তখন কি করতে হবে? ওইটা মুছে ফেলবো, সাথে আইএনজি যুক্ত করে ফেলবো, তাই তো? দেখো মেক, ওই যে লাস্টে ই আছে, এখন এই মেকের সাথে আমরা আইএনজি যুক্ত করতে হবে, তখন কি করতে হবে? ওই ইটা কেটে ফেলবো, আইএনজি যুক্ত করে ফেলবো। কাম আছে, লাস্টে ই আছে, ওই ইটা কেটে ফেলবো, তার সাথে আইএনজি যুক্ত হবে। গিভ আছে, গিভের লাস্টে ই আছে, একটা ই, কিন্তু আমাদের কি করতে হবে এখন? আইএনজি যুক্ত করার কথা বলতেছে, সুতরাং আইন যুক্ত করে দিব ওই ইটা উঠায়া। ক্লিয়ার? ওই একই লাভের ক্ষেত্রে, লাভিং কমপ্লিট থেকে কি ওই একই কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছো। ক্লিয়ার?